easy go. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিনহাস খান ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো আমার পালসার 150 ইউজি 4.5-এ আগে যে স্টক টায়ারটা ছিল 80-117, সেটা চেঞ্জ করে আমি 90-17 ইনস্টল করতে যাচ্ছি। কারণ আমাকে অনেক ভাই ব্রাদাররা সাজেস্ট করে মোটা টায়ারে নাকি গ্রিপ ভালো হয়। আসলে এটাই সবার সাজেশন শুনে আমি 90-90-তে গেলাম। তো দেখা যাক, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এখানে টায়ারটি সুন্দর করে যত্ন করে খুলছেন। যদিও এই রিম থেকে পুরান টায়ারটা খোলার সময় কলিজায় অনেক আঘাত লাগে, কারণ যেভাবে খুলে। যাই হোক, আমাদের রিমটি বের হয়ে গেল। আমার আগের টায়ারের অবস্থা একেবারেই খারাপ ছিল, মানে মানে ইউজ করার মতন না। একটু ব্রেক করলে মনে হতো যে এই হয়তো বা স্কিড করবে, এই জন্য আর কি চেঞ্জ করে ফেললাম। আবার বর্ষাকাল চলতেছে, তো দেখা যাক। এভাবে টায়ারটি খুলে নেওয়ার পরে রিমটি সুন্দর মতো পরিষ্কার করে নিতে হবে। আর এই যে আমাদের নতুন যে টায়ারটি, যেটা আমরা ইনস্টল করব 90-17, সেই টায়ারটি তো ভাই এখন ইনস্টল করবে। এক্ষেত্রে সে টায়ারটিতে একটু মবেল দিয়ে নিচ্ছে, যার জন্য রিমে সুন্দর মতো আটকাতে পারে। আচ্ছা, দেখা যাক কি হয়। তবে মনে রাখবেন, যখন আপনার টায়ার, নতুন কোনো টায়ার লাগাবেন, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেন আহ, রিমের নিচে একটি পাতলা কাপড় বা কিছু দিয়ে রাখতে, যাতে আপনার ডিস্ক অথবা অ্যালয় রিংটা ক্ষতিগ্রস্ত যাতে না হয়। এবার টায়ারটিতে একটু হাওয়া দিয়ে টায়ারটির অ্যালাইনমেন্টটা ঠিক করা হচ্ছে, দেখা যাক। এরপরে আমাদের যে জেলটা আছে ভি ফাস্ট নামের, এটি আমি 150 টাকা দিয়ে কিনছি। ও আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি, আমরা যেই 90-90 যে এমআরএফ টায়ারটি লাগাচ্ছি, এটি আমার কাছ থেকে প্রাইস নিয়েছে 2600 টাকা। তো টায়ার, জেল এবং ইনস্টলমেন্ট সহ আমাদের প্রায় 2850 টাকার মতো খরচ হয়েছে। ভাই এখন টায়ারটি কতটুকু খাওয়া দিচ্ছে সেটি প্রেশারাইজ করছে। অবশ্যই আপনারা এই ফ্রন্ট টায়ার, রেয়ার টায়ারের হাওয়ার যে প্রেশারটা, এটা অবশ্যই ঠিক রাখবেন, না হলে আপনাদের কন্ট্রোলিং, ব্যালেন্স, ব্রেকিং এগুলো প্রবলেম হতে পারে। টায়ারটি লাগানো হচ্ছে। 90-90 টায়ারটি লাগানোর পরে বাইকের লুকসটাই চেঞ্জ হয়ে গেছে। কারণ 80 সেকশনের টায়ারটা একটু, আমার কাছে মনে হলো একটু চিকুন, মানে একটা 150 সিসি গাড়ির সাথে এটা কখনোই মানানসই না। হয়তোবা কোম্পানি এক্ষেত্রে মানে খরচ বাঁচানোর জন্য এই জিনিসটা করছে। যাই হোক, বেটার গ্রিপের জন্য একটু মোটা টায়ার ভালো, আবার একটু মোটা টায়ার লাগাইলে আপনার মাইলেজটা একটু কমে যাবে। যে লাগানোর পরে এমন দেখতে হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এমআরএফ 90-90-70। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।